হাই ফ্রেন্ড, রাধে রাধে। চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো আমাদের আজকে দুটো জায়গায় ঘুরবার প্ল্যান আছে। চলো প্রথম জায়গাটা তোমাদের আমরা দেখিয়ে দিই। চলে এলাম আমরা রানী ভিক্টোরিয়া মেমোরিয়াল হলে। চলে এলাম আমরা গেটের ভিতরে। তো চলো ঘুরে দেখাই তোমাদের হলটা, তবে আমরা ভিতরেও ঢুকবো, তো ওটাও তোমাদের দেখাবো। তো ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। হ্যাঁ বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ এটা কলকাতায় অবস্থিত একটি বিশিষ্ট স্থান। তো আমরা চলে এলাম, চলো আমরা ঘুরে দেখি। তবে জানো বন্ধুরা, আজকে সকাল থেকেই মনটা খুব খারাপ হয়ে গেছিলো, কারণ সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি আকাশের মুখ ভার, যেন বৃষ্টি হবে বৃষ্টি হবে। অবশেষে হয়নি, তবে রোদ্দুরই উঠেছিল। হাই ফ্রেন্ড, এই পার্কের মধ্যে একটা সুন্দর শোয়ানো গাছ দেখলাম, তার উপর উঠে বসলাম ও সেখানে কিছু ফটোশ্যুট করলাম। ওকেও ডেকে নিলাম ফটো তোলবার জন্য। তো দুজন মিলে ফটোশ্যুট করলাম। চলে এলাম বন্ধুরা হলের ভিতরে। হ্যাঁ বন্ধুরা, যদিও আমরা এসেছি কাকা কাকিমার সাথে, তোমরা দেখতেই পাচ্ছ কাকিমা দাঁড়িয়ে আছে, তো মৌ ছবি তুলতেই তো ব্যস্ত। তো এখানে আমরা চারিদিকে ঘুরতে ঘুরতে দেখছি, এবং এদিকে কাকা আর কাকিমা একটা জায়গায় বসে পড়লো। এদিকে দেখতে পাচ্ছ কিছু ব্রিটিশ আমলের কিছু অস্ত্রশস্ত্র সংরক্ষিত করে রাখা আছে। নেতাজি সুভাষচন্দ্র বোসকে আজাদ হিন্দ ফৌজ যে প্রশংসাপত্রটি দেওয়া হয়েছিল গভর্নমেন্ট থেকে, সেটি এখানে সংরক্ষিতভাবে রাখা হয়েছে।
এদিকে মৌ বলল আমি একটু কামানের কাছে আসছি, আমার একটু ভিডিওটা ঘোরাও তো এইদিকে। আর আরেকটা মজার ব্যাপার কি, যে আরও কলকাতায় নানা রকম কিছু জায়গা আছে যেখানে কিনা মোবাইল ফোন নিষিদ্ধ। তো এইখানে একটা ব্যাপার হলো, এই মোবাইল ফোন দিয়ে যেরকম খুশি ফটো তুলতে কোনো বাধা নিষেধ নেই। তো সবাই ভিডিও শ্যুট করতেও ব্যস্ত। যেহেতু এই ভিক্টোরিয়া মেমোরিয়াল হলের মধ্যে ফোন অ্যালাও আছে, তা মৌ তো এদিকে ছবি ভিডিও তুলতেই তো ব্যস্ত। হ্যাঁ বন্ধুরা, আমাদের ভিক্টোরিয়া দর্শন সম্পন্ন হয়েছে। ভিক্টোরিয়াকে টাটা জানিয়ে চলে গেলাম আমরা অন্য একটি প্লেসে। তো এবার আমরা চলে যাব সল্টলেক নিউ টাউন, সেখানে হবে দুপুরের লাঞ্চ। তো চলো বন্ধুরা। দুপুরের লাঞ্চ সেরে চলে এলাম আরেকটি নতুন স্পটে। তোমরা দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে কৃত্রিম যুদ্ধ বিমান। হ্যাঁ, এই নতুন জায়গায় আসার প্ল্যানটা ছিল কাকা কাকিমার। এদিকে কাকা দাঁড়িয়ে আছে সিঁড়িতে। তো যুদ্ধ বিমানের ভিতরে প্রবেশ করা যায়, তবে ওখানে মোবাইলে ছবি তোলা নিষিদ্ধ। যুদ্ধ বিমানের ভিতরে যে সমস্ত অস্ত্রশস্ত্র রাখা হয় বা মিসাইল, সমস্ত কৃত্রিমভাবে রাখা আছে, তবে হাত দেওয়া নিষেধ। তো আমরা ঘুরে ঘুরে দেখলাম, খুব ভালোই লাগলো। দেখো বন্ধুরা, এখানে একটা ছোট্ট এরোপ্লেন মডেলও রাখা আছে। বন্ধুরা, আমাদের এই এরোপ্লেন গ্রাউন্ডটা খুবই ভালো লেগেছে। কাকামণি তো একাই বসে আছে, কাকিমণিও একদিকে হাঁটতে চলে গেল, আর আমরা এদিক ওদিক করে ঘুরতে লাগলাম। তবে এই গ্রাউন্ডটা আমাদের খুবই ভালো লেগেছে। তো বন্ধুরা, সকালে যেমন আকাশ মুখ ভার করেছিল, তবে এখনও মনে হচ্ছে এবারে রোদ্দুরটা চলে গিয়ে মুখটা ভারী হয়ে গেল, হয়তো বৃষ্টি আসবে। বৃষ্টি না এলে হয়তো আমরা কিছুক্ষণ এখানে আরও সময় কাটাতাম। তাই বন্ধুরা, বৃষ্টি আসার কারণে এরোপ্লেন গ্রাউন্ডকে বিদায় জানিয়ে আমরা বাড়ির দিকে রওনা দিলাম। আবার দেখা হবে পরের ব্লগে। টাটা।